ভারতবর্ষের একদম উত্তর পূর্ব প্রান্তে, যেখানে প্রকৃতি এখনো নিজের মতো করে বেঁচে আছে, রয়েছে এক এমন রাজ্য যার প্রতিটা কোণা লুকিয়ে রেখেছে এক একটা গল্প। যেখানে পাহাড়ের বুক চিরে নেমে আসে অসংখ্য জলপ্রপাত, যেখানে মেঘ শুধু আকাশে ভেসে বেড়ায় না, মনে হয় তারা আপনার পাশে পাশেই হাঁটে, যেখানে জঙ্গলের নিস্তব্ধতাও কথা বলে, আর স্বচ্ছ জলের প্রতিটা ধারা মনে করিয়ে দেয় প্রকৃতি এখনো কতটা সুন্দর হতে পারে। একদিকে রহস্যে ঘেরা পাহাড়ি পথ, অন্যদিকে অ্যাডভেঞ্চারে ভরা জঙ্গল, ঝর্ণা আর মেঘের রাজ্য, ভারতের সেভেন সিস্টার্সের একজন, মেঘের দেশ মেঘালয়া। আমাদের যাত্রা শুরু হলো এসপ্ল্যানেড বাস স্ট্যান্ড থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে। রাতের বাস ধরে শিলিগুড়ি যাওয়ার এক্সাইটমেন্টটা বোধহয় বাঙালিদের কাছে আলাদাই একটা ফিলিং। রাতের শহর পেছনে ফেলে জানলার বাইরের অন্ধকারের মধ্যে দিয়ে ওই পাহাড়ের দিকে এগিয়ে যাওয়ার ওই ফিলিংটাই যেন জার্নির প্রথম অ্যাডভেঞ্চার। এবার আমাদের সঙ্গী ছিল কালাসোনার ভলভো বাস, আর বলতেই হয় বাসটা বেশ কমফোর্টেবল ছিল। নিজেদের সিটে জিনিসপত্র রেখে একটু সেটেল হয়ে নিলাম। তারপর আর কি, রাতের রাস্তায় বাস ছুটে চলল শিলিগুড়ির দিকে, আর আমরাও কখন যে ঘুমের রাজ্যে চলে গেলাম বুঝতেই পারলাম না। সকালে ঘুম ভাঙলো আর চোখ খুলতে বুঝলাম শিলিগুড়ি এসে গেছে। আমাদের প্ল্যানটা এত শর্ট নোটিসে হয়েছিল, কলকাতা থেকে ডিরেক্ট গুয়াহাটি যাওয়ার কোনো ট্রেনের সিট পাইনি আমরা। তার জন্যই প্রথমে আমরা শিলিগুড়ি যাই, আর আমাদের মেঘালয় পর্বের প্রথম স্টপ ছিল কিন্তু কামাখ্যার মন্দির, তাই শিলিগুড়ি হয়েই রুটটা প্ল্যান করতে হলো। নিউ জলপাইগুড়ি থেকে আমাদের ট্রেন ছিল দুপুর 12:30টায়, 15639 পুরী কামাখ্যা এক্সপ্রেস। বাস একদম টাইমে শিলিগুড়ি পৌঁছে দিয়েছিল, কিন্তু বিপদটা হলো নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছানোর পর গিয়ে জানলাম ট্রেন লেট। কিন্তু কতটা লেট সেটা তখনও কেউ ঠিক করে বলতে পারছিল না। কিছুক্ষণ পর জানা গেল প্রায় 6 ঘন্টা লেট। আর কি করা যায়, লেট হবেই যখন, তখন ঢুকে পড়লাম স্টেশনের এসি ওয়েটিং রুমে। 30 টাকা পার আওয়ার পার পারসন। মজার ব্যাপার হলো, জানলাম এই ট্রেনটা নাকি নর্মালি এত লেট করে না, কিন্তু আমাদের ভাগ্যে সেদিন অন্য কিছুই লেখা ছিল। সময় যত এগোতে লাগলো আমাদের টেনশনও তত বাড়তে লাগলো, কারণ পরের দিনই ভোরবেলায় কামাখ্যা মার মন্দিরে পুজো দেওয়ার বুকিং করা ছিল। ট্রেন যদি আরও লেট করে তাহলে সেই বুকিংটাও মিস হওয়ার হাই চান্স ছিল। এইসব চিন্তা করতে করতে কখন যে ঘড়ির কাঁটাটা 7টা ছুঁয়ে গেল বুঝতেই পারিনি। ভাবুন একবার, 12:30টার ট্রেন স্টেশনে ঢুকলো সন্ধ্যে 7টায়। অবশেষে ট্রেন এলো, আর তখন আর বেশি কিছু ভাববার সময়ই নেই। ব্যাগ কাঁধে তুলে ট্রেনে উঠে পড়লাম। জয় মা কামাখ্যা। সামনে কি অপেক্ষা করছে জানি না, কিন্তু জার্নি আবার শুরু হয়ে গেল।
ঘন্টা জার্নি করে কামাখ্যা জাংশনে পৌঁছতে পৌঁছতে প্রায় ভোর হয়ে গেল। সারাটা রাতের জার্নি আর ক্লান্তি তখন শরীরে স্পষ্ট, চোখে ঘুম, শরীরে অবসাদ, কিন্তু মনের মধ্যে একটা জিনিসই কাজ করছিল, মা কামাখ্যার দর্শন। ট্রেন থেকে নেমে একটা অটো ধরে সোজা চলে গেলাম আমরা আমাদের এয়ারবিএনবিতে, যেটা ছিল একদম মন্দিরের কাছেই। রুমে ঢুকে কোনো রকমের ব্যাগগুলো রেখে একটু ফ্রেশ হয়েই বেরিয়ে পড়লাম। আর এখানে একটা ইম্পর্টেন্ট টিপ, মা কামাখ্যা মন্দিরের স্পেশাল দর্শন করতে চাইলে আগে থেকেই অনলাইনে টিকিট কেটে রাখা ভালো। স্পেশাল টিকিটের দাম 501 টাকা, আর টিকিটের বুকিং হলে দর্শনের 7 দিন আগে রাত 12টায় মা কামাখ্যা মন্দিরের অফিসিয়াল ওয়েবসাইটে। অফলাইন বুকিংয়ের ব্যবস্থাও আছে, কিন্তু সেখানে লাইন এত লম্বা হয়ে যায় যে টিকিট না পাওয়ার চান্সই বেশি, কারণ দিনে স্পেশাল দর্শনের জন্য টিকিট থাকে মাত্র 500টা। তাই দেরি না করে স্নান সেরে পুজোর ডালি নিয়ে বেরিয়ে পড়লাম মায়ের মন্দিরের উদ্দেশ্যে। অনলাইনে স্পেশাল টিকিট কেটে থাকলে প্রথমে যেতে হবে পিআর অফিসে। সেখানে আধার কার্ড বা অন্য কোনো অফিসিয়াল আইডি দেখাতে হয়, আর বুকিংয়ের সময় যে পান্ডাকে সিলেক্ট করেছিলেন তার মাধ্যমে পাওয়া ওটিপিটা দিতে হয়। 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, এইভাবে কেটে গেল প্রায় 8 ঘন্টা। অবশেষে মায়ের দর্শন হলো। সত্যি বলতে স্পেশাল দর্শনের এই পুরো সিস্টেমটা আমার কাছে খুবই ফ্রাস্ট্রেটিং লেগেছে। এত ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পর মায়ের সামনে পৌঁছে নিজের মনের কথাটা বলার জন্য হয়তো 1 মিনিটও ঠিকমতো পাওয়া যায় না। যখন ওই মন্দিরের ভেতরে ঢুকলাম, এতক্ষণের ক্লান্তি, অশান্তি, অপেক্ষা সব কিছুই যেন এক মুহূর্তে থেমে গেল। মায়ের সামনে দাঁড়িয়ে যে শান্তিটা পেয়েছিলাম সেটা হয়তো কথায় বলে বোঝানো যাবে না। হয়তো এটাই এমন কিছু জায়গার বিশেষত্ব, যেখানে পথটা যতই কঠিন হোক, গন্তব্যে পৌঁছে মনটা সব কিছু ভুলে যায়। পুজো দেওয়া শেষ করে আবার এয়ারবিএনবিতে ফিরে এলাম। প্ল্যান ছিল সেদিনই আসাম ছেড়ে মেঘালয়ে ঢুকে পড়ব, কিন্তু সত্যি বলতে পুজো দিতে যে এতটা সময় লেগে যাবে সেটা আমরা ভাবতেও পারিনি। তাই আর দেরি না করে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট অ্যাডভেঞ্চারের জন্য, আমাদের বাহন নিতে। হিমাচলের রাস্তায় স্কুটি নিয়ে ঘুরে বেড়াবার পর এবার মেঘালয়ের রাস্তায় স্কুটি চালানোর এক্সাইটমেন্টটা যেন আরও বেশি ছিল। স্কুটি রেন্টালের জায়গায় পৌঁছে ফর্মালিটিস, পেপার ওয়ার্ক সব শেষ করে অবশেষে বেরিয়ে পড়লাম মেঘালয়ের দিকে। সবকিছুই ঠিকঠাক ছিল, শুধু একটাই প্রবলেম, অনেকটা দেরি হয়ে গেল। তাও পথের বাধা, বিপত্তি, ক্লান্তি আর সময় টেনশন সব কিছু পেছনে ফেলে আমরা এগিয়ে চললাম, আর অবশেষে মেঘালয়ার ওয়েস্ট জায়ন্তিয়া হিলস ডিস্ট্রিক্টের হেডকোয়ার্টার জোয়াইতে পৌঁছে গেলাম।
জোয়াইতে কেন এসেছি সেটা হয়তো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। মেঘালয়ার এই অংশটা এখনো অনেকটাই আনসিন, টুরিস্টের ভিড় থেকে একটু দূরে, কিন্তু প্রকৃতির সৌন্দর্যে একদম ভরা। জোয়াই বেসিক্যালি নেচার লাভার আর অ্যাডভেঞ্চার সিকারদের জন্য একটা প্যারাডাইস। চারিদিকে সবুজ পাহাড়, পিকচারেস্ক ল্যান্ডস্কেপ, অসংখ্য ওয়াটারফল আর রহস্যে ঘেরা কেভ। প্রতিটা রাস্তা যেন নতুন কিছু ডিসকভার করার অপেক্ষায়। জোয়াইতে দেখার মতো জায়গার কোনো অভাব নেই, কিন্তু আমাদের হাতে সময় ছিল খুবই কম, তাই সবকিছু কভার করা পসিবল ছিল না। তাই কিছু ফ্যামিলিয়ার স্পটের সঙ্গে চলে গেলাম কিছু আনফ্যামিলিয়ার অফবিট জায়গা খুঁজতে। আর অনেস্টলি জোয়াইয়ের রাস্তার ব্যাপারে আমার বেশি কিছু বলার নেই, কারণ আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এই রাস্তায় গাড়ি চালানো মানে শুধু এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া নয়, এটা নিজের মধ্যেই একটা এক্সপিরিয়েন্স। তার উপরে নর্থ ইস্টের মানুষজনদের ব্যবহার এত ফ্রেন্ডলি, এত ওয়েলকামিং যে একবার এখানে এসে গেলে এই জায়গা ছেড়ে বেরোতে মনই চাইবে না। আর জোয়াইয়ে পৌঁছানোর পর আমাদের প্রথম ডেস্টিনেশন ছিল মোপুন ওয়াটারফল। জোয়াই থেকে মোপুন ওয়াটারফলের ডিস্টেন্স মোটামুটি 35 থেকে 40 কিলোমিটার। আপনারা জোয়াইয়ে ঠিক কোন জায়গাটায় থাকছেন তার উপর ডিস্টেন্সটা একটু ডিপেন্ড করে। জোয়াই থেকে মোপুনের রাস্তাটাও বেশ সুন্দর। শেষ পর্যন্ত পৌঁছালাম মুটটং ভিলেজের উমঝাই রিভারের ওপর থাকা মোপুন ওয়াটারফলে। ওয়াটারফলটা খুব বেশি দূরে নয়, মাত্র 5 মিনিটের মতো হাঁটলেই পৌঁছে যাবেন। পার্কিং চার্জেস আছে, যেটা আপনাকে ঢোকার সময় গেটে দিতে হবে। আর প্লিজ ক্যাশ ক্যারি করবেন। এখানে অনলাইন, ইউপিআই সব চলে, বাট এয়ারটেল ছাড়া কোনো সিমের সেরকম নেটওয়ার্ক থাকে না। প্রায় 110 ফিট উঁচু এই ওয়াটারফলটা চারিদিক থেকে ঘিরে রয়েছে ঘন সবুজ জঙ্গল। আর জায়গাটার একটা ইন্টারেস্টিং স্পেশালিটি হলো এখানে দেখা যায় রেয়ার পিচার প্লান্টস। সামনে ক্রিস্টাল ক্লিয়ার জল, চারিপাশে সবুজ জঙ্গল, আর ওয়াটারফলের শব্দ ছাড়া প্রায় কোনো আওয়াজই নেই। চুপচাপ বসে থাকার জন্য, পিকনিক করার জন্য, বা সিম্পলি কিছুক্ষণের জন্য নিজেকে প্রকৃতির হাতে ছেড়ে দেওয়ার জন্য মোপুন একদম পারফেক্ট। আর আমাদের মেঘালয় অ্যাডভেঞ্চারে এই ছিল প্রথম হিডেন জেম।
সৌন্দর্য কিছুক্ষণ উপভোগ করার পর আমাদের নেক্সট স্টপ ছিল উম্বরলেন ফলস। এটা আমাদের জোয়াই ফেরার পথেই ছিল, তাই ভাবলাম ফেরার পথে ওয়াটারফলটা দেখেই ফিরি। কিন্তু কখন যে প্ল্যানটা একটা ছোট্ট স্টপ থেকে পুরো বিকেলের ডেস্টিনেশন হয়ে গেল সেটা আমরাও বুঝতে পারিনি। রাঙ্গাত ভিলেজে অবস্থিত উম্বরলেন ফলস এখনও অনেকটাই নতুন আর অফবিট একটা টুরিস্ট স্পট। সিভিলাইজেশন থেকে বেশ কিছুটা দূরে, চারিপাশে শুধু গ্রাসল্যান্ড, জঙ্গল, গাছপালা আর চোখ যত দূর যায় তত দূরের একটা ওপেন ল্যান্ডস্কেপ। তারপর শুরু হলো ওয়াটারফলের দিকে ছোট একটা ট্রেক, প্রায় 1/2 কিলোমিটারের পথ, বেশিরভাগই পাথর দিয়ে তৈরি। মোটামুটি 15 থেকে 20 মিনিটের ইজি ট্রেক, তাই খুব বেশি কষ্ট হবে না। প্রথম ভিউ পয়েন্টে পৌঁছেই চোখের সামনে যা দেখবেন সেটা সত্যি ইমপ্রেসিভ। সামনে বিশাল উম্বরলেন ফলস আর নিচে একটা বড় ন্যাচারাল পুল। যারা আরও কাছ থেকে ওয়াটারফলটা দেখতে চান তারা স্টোন স্টেপস দিয়ে আরও নিচে নেমে বেসে পৌঁছতে পারেন। কন্ডিশন সেফ থাকলে এখানে জলে নেমে সুইমও করা যায়, আর অনেস্টলি ওই ন্যাচারাল পুলের সামনে দাঁড়িয়ে নিজেকে আপনি আটকাতে পারবেন না। ওয়াটারফলটা কিন্তু শুধুমাত্র আমাদের এই জার্নিটার বেস্ট পার্ট ছিল না। বেস্ট পার্ট ছিল এখানে বসে সানসেট উপভোগ করা, ঝর্ণার শব্দ, চারিপাশে নিস্তব্ধতা আর সামনে সানসেট। আর মনে হলো একটা দিনের এর চেয়ে বেশি পারফেক্ট এন্ডিং আর কী বা হতে পারে। এই মুহূর্তের পর মনে হয়েছিল হ্যাঁ, আজকের দিনটা সত্যিই সম্পূর্ণ হলো জোয়াই এসে। আর এইভাবেই শেষ হলো আমাদের মেঘালয়া জার্নির প্রথম পর্ব। কামাখ্যা মায়ের দর্শন থেকে জোয়াইয়ের অফবিট রাস্তা, মোপুন ফলস থেকে উম্বরলেনের সানসেট। প্রথম দিনের মেঘালয়া আমাদের বুঝিয়ে দিল এই রাজ্য শুধু দেখার জায়গা নয়, এক্সপিরিয়েন্স করার জায়গা। দেখা হবে পরের পর্বে। টিল দেন, কিপ ট্রাভেলিং অ্যান্ড কিপ এক্সপ্লোরিং।